হাই গাইস, আসসালামু আলাইকুম। পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদশালী ব্যক্তি সেই যার বাবা মা বেঁচে আছে। যার বাবা মা বেঁচে আছে তার সেবা করুন, যত্ন নিন। আর যার বাবা মা বেঁচে নাই তার জন্য দোয়া করুন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করতে পারে। এবং পৃথিবীর সকল বাবাদের জন্য ভালোবাসা রইল, এবং যাদের বাবা মা বেঁচে নেই তাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।